হ্যালো গাইস। তো আমি এখন পড়ছি আর ভাবছি কখন ব্রেকফাস্ট করতে নিচে যাব, কারণ মা আজকে আমাদের সবার জন্য টেস্টি টেস্টি ব্রেকফাস্ট বানাচ্ছে। এখানে মা আলু, ফুলকপি, পেঁয়াজ, লঙ্কা, কালো জিরা আর পোস্ত আর ব্রাউন রাইস দিয়ে সবার জন্য একটা ইয়াম্মি ব্রেকফাস্ট বানাচ্ছে। আর আমরা সকালবেলায় সবাই অল্প করে এই ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। না, প্রতিদিন আমরা সকালবেলায় ভাত খাই না, আজকেই খাচ্ছি, তার কারণ আজকে লাঞ্চে ছিল কলাই সেদ্ধ। আমাদের শীতল ষষ্ঠী নেই, কিন্তু দিদা প্রত্যেকবার কলাই সেদ্ধ করে পাঠিয়ে দেয়, আর সত্যি খুব ভালো লাগে। তোমাদেরও কার কার ভালো লাগে অবশ্যই জানিও। তো লাঞ্চ সেরে আমি তো চললাম একটু ঘুম দিতে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।